এই বৃষ্টি চলে এসে ভাই বৃষ্টি চলে এসছে। বৃষ্টি তো ওই গাছতলা দাঁড়াবেন যায় আপনারা। আমিও ভিজতাম। সারাদিন আছে কন্টেন্ট। প্রতীকেই কি ভাই এই যে এগুলো উঠে দেবেন এটা সাদা খাতে দিলে মাছ লাফালাফি উঠে না। পাটা পয়সা গেল পা না মারলি মানে আরে উপরে লই যায় কিনারে এই খাতে পড়ে না তালা বড় হেডি এটা মিস্টেক হয়নি মিস্টেক হইছে ওই যে একটা এইগুলো কি এই যে জিএল না হ্যাঁ এই খাতে কোনো মিস্টেক হবে না এই খাতে প্রথম ওইটা ওই বাং এই যে জিএল মাছ এটা কাটা মারে কিন্তু এটি 2 ঘন্টা কয় মিনিট 33 মিনিট না 57 মিনিট ভাই তো আমার এটা আমার মাছ মারা তো দেখতেছি নেটে চলে যাবে যাবে না মাথাও বেজে না গোয়াও হয়ে যায় না একবারে কথাটা ঠিক বৃষ্টি আর ঠিক বলেছেন ভাই মাথাও হয়ে যায় না গোয়াও হয়ে যায় বাইতে রইলে এই ভালোই দিছি না বাদল তাই বলে মাথায় তো দিছ না বাবা এই যে নৌকা এই যে নৌকা আমি না বৃষ্টি হচ্ছে এখন মানে বৃষ্টিটা খুব খারাপ করলো তাই না? হ্যাঁ 57 মিনিট না 57 মিনিটের বাকি আছে 57 মেমোরি তো জায়গা 57 মিনিট এত বড় কথা 5 মিনিট হয়ে যায় বৃষ্টি আর বৃষ্টি চারিদিকে বৃষ্টি প্রকাণ্ড মাঠ মরে কেউ ক্যাম্পা লাগে দেখ হাতি সারা প্রাণ